আজকে আমরা ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো 262 লিটার। জি, যারা বড় সড়ো সাইজের ফ্রিজ নিতে চায় ভিতরে বেশি স্পেস। প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর। প্লাস্টিক গুলো 100% ফুড গ্রেড প্লাস্টিক, কোনো ধরনের গন্ধ পাবে না। ভীষণের যে পার্টস গুলা হ্যাঁ অনেক মজবুত, দেখছেন ফাইবার প্লাস্টিক মেবি। হ্যাঁ ফাইবার প্লাস্টিক অনেক মজবুত। যাদের ছোট ফ্যামিলি, অনেকে ব্যাচেলর থাকে তারা এই ফ্রিজটা নিতে পারে। কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি করে দেবে। সেম ডিজাইনের ভিতরে কালার হবে, 3-4টা করে কালার হবে। 180 লিটারের আরেকটা ফ্রিজ, কালারটা ভিন্ন, খুব সুন্দর কালার। কিন্তু প্রত্যেকটা ফ্রিজের সাথে 20% ডিসকাউন্ট। প্রত্যেকটা ফ্রিজের সাথে 20% চ্যালেঞ্জ ডিসকাউন্ট একটা, কারণ সব শোরুমে আপনি পাবেন না। সো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে। তো আজকে আমরা চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রুবেল ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা যে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। ভীষণ হলো বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি, প্রাণ আরএফএল-এর একটা অঙ্গ প্রতিষ্ঠান। ভীষণ ফ্রিজ নিয়ে আমরা আজকে কথা বলবো। ভীষণের ছোট থেকে এবং বড় পর্যন্ত কি কি সাইজ হয় সবগুলো ফ্রিজই দেখাবো ভিডিওর মধ্যে। এবং ডিসকাউন্ট অফার তো থাকবে। বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, মানে ভীষণের সর্বোচ্চ অন্যান্য শোরুমে যদি যান, আপনার বাসার আশেপাশে বা এমপোরিয়ামে যান, 10 থেকে 12% ডিসকাউন্ট আপনি হাইস্ট পেতে পারেন। কিন্তু আমরা আপনাকে দেবো সর্বোচ্চ 20% ডিসকাউন্ট এবং ফ্রি হোম ডেলিভারি। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো, আমাদের শোরুমের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের শোরুমটার লোকেশন হলো ধলপুর রোড, সায়দাবাদ, ঢাকা। ধলপুর বউবাজার বললে একদম শোরুমের সামনে আসবেন, মেন রোডে থাকবে আর কি। ধলপুর বউবাজার, সায়দাবাদ, মানে জনপদ মোড় থেকে একটু সামনে এসে বউবাজার বললে আমাদের শোরুমের সামনে আপনি আসতে পারবেন। প্রথমে 150 লিটার ফ্রিজ দিয়ে শুরু করব। যাদের ছোট ফ্যামিলি, অনেকে ব্যাচেলর থাকে তারা এই ফ্রিজটা নিতে পারে। দেখেন খুব সুন্দর একটা গ্লাস ডোর। জি, গ্লাস ডোর। কয়েকটা কালার अवेलेबल আছে, এটার ভিতরে কালার হবে। কেউ যদি কালার দেখতে চায়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নম্বরে ফোন করলে আমরা কালার দেখাতে পারবো। আচ্ছা, প্রত্যেকটা 3-4টা কালার থাকে, 3-4টা করে কালার अवेलेबल আছে। সেটা উপরে কি ডিপ? উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, 60-40 মেবি না 50-50 ভীষণের সবগুলো ফ্রিজই 50-50 দেখেন ডিপ। আচ্ছা, ভালো জায়গা আছে কিন্তু। হ্যাঁ, সেফটি হিসেব করলে এটা 10 সেফটি হয় আর কি। এই ফ্রিজটাই অনেক রানিং, কম বাজেটের ভিতরে এটা খুব চলে আর কি। আচ্ছা, প্রাইস এটা প্রাইস হলো 28,400 টাকা। 28,400 আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 22,700 টাকা। 22,700 টাকা। জি, আর ঢাকা সিটির ভিতরে একদম বাসায় পৌঁছে দিয়ে আসবে, বাসার নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি। ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি করে দেবো। পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো তার থেকে একটু বড়, 180 লিটার থেকে একটু বড় সাইজ। জি, তার 180 লিটার একটা ফ্রিজ দেখেন। যেটা নরমাল আর এটা ডিপ, সবগুলোর উপরে ডিপ হবে। জি, নিচে ডিপ চাইলে নিচে ডিপের ফ্রিজও আছে। আচ্ছা, দেয়া যাবে। আমরা ভিডিওর মাঝখানে একসাথে বলে দেব। সেটা কত লিটার? এটা হলো 180 লিটার একটা ফ্রিজ। খুব সুন্দর কালার দেখেন। সবগুলোই তো গ্লাস ডোর ফ্রিজ। হ্যাঁ, ভীষণের প্রত্যেকটা ফ্রিজ খুব সুন্দর কালার। হ্যাঁ, এগুলারও তো আরো কালার হবে। জি, সেম ডিজাইনের ভিতরে কালার হবে, 3-4টা করে কালার হবে। আচ্ছা, এটার প্রাইস? এটা প্রাইস হলো 33,200 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 26,500 টাকা। 26,500 টাকা। আর সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলি, প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর। মানে 10 বছর পার্টস, কম্প্রেসার এবং সার্ভিস বা হোম সার্ভিস ফ্রি 10 বছরের টোটাল। মানে ছোট থেকে বড় সবগুলোর সাথে ফ্রিজেরই। কিন্তু ভীষণ দিচ্ছে একদম 10 বছরের কমপ্লিট কোর্স। না, প্রথমে যেমন সার্ভিস থাকবে, লাস্টে একবারে হোম সার্ভিস 10 বছর পর্যন্ত, স্পেয়ার পার্টস 10 বছর পর্যন্ত, কম্প্রেসার 10 বছর পর্যন্ত। আর আরো কেউ যদি বিস্তারিত জানতে চায়, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। জি। আচ্ছা, অন্যান্য কোম্পানির সাথে এই জন্য ভীষণটা সেরা আমি বলি। আবার একটা জিনিস দেখেন ভীষণের যে পার্টস গুলা হ্যাঁ অনেক মজবুত, সিটগুলো অনেক মজবুত। দেখেন পায়াগুলা অনেক মজবুত, দেখছেন ফাইবার প্লাস্টিক। হ্যাঁ, ফাইবার প্লাস্টিক অনেক মজবুত। কিন্তু অন্যান্য কোম্পানির পায়া একটু নরমাল হয়। আপনি দেখতে পাবেন, আপনি দুটোই যাচাই করে দেখতে পারেন, সরাসরি শোরুমে এসে দেখতে পারেন। আর দেখেন এই যে দেখেন পিছনে একদম লেভেল ম্যাটেরিয়ালস। জি। আর কোম্পানিতে দেখা যায় এদিকে একটা ফুটা থাকে, এদিকে একটা ফুটা থাকে। ফিনিশিং অত বেশি খুব ভালো না, কিন্তু ভীষণের ভিতরে যেমন ফিনিশিং ভালো, বিল্ড কোয়ালিটি, অ্যাসেম্বলিং খুবই ভালো। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক। মানে খাবারে কোনো ধরনের গন্ধ করবে না। তিন ধরনের এই যে গ্যাস কিট যেটা আছে 3 স্টেপ, 1টা 2টা 3টা। এটার কারণে আপনার যে বাইরে থেকেও কোনো পোকামাকড় ভিতরে ঢুকতে পারবে না। এগুলো আপডেট আর কি, টেকনোলজি। হ্যাঁ, আপডেট টেকনোলজি। এখানে লেখা আছে, আপনি বিস্তারিত ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন। জি, সবগুলার ডিটেইলস দেয়া থাকবে। জি। ঠিক আছে। এটা 180 লিটারের আরেকটা ফ্রিজ, কালারটা ভিন্ন, খুব সুন্দর কালার। কিন্তু এই কালারটা একটু আগে একটা সেল হয়েছে, আপনি আশা রাখি। যে এটা হলো 33,200 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 26,500 টাকা। 26,500 টাকা। এটা
কালার হবে। কালার হবে। আচ্ছা, না এটা হলো মিরর একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো খুব বেশি চলে, কারণ এই ফ্রিজগুলো যদি বাসায় থাকে এক্সট্রা ড্রেসিং টেবিল কেনার প্রয়োজন হয় না। ফুললি গ্লাস। দেখেন, আপনি একটু দেখেন, এই যে আমি মনে হচ্ছে যে দেখছেন সবকিছু দেখা যাচ্ছে কিন্তু ফুল একদম ক্লিন। ক্লিন। হ্যাঁ, মিরর, এটাকে মিরর বলে আর কি। এটাও নিচে Normal? নরমাল, উপরে ডিপ। এটার মডেল হলো বিশনের লিটারটাই হলো মডেল। হ্যাঁ, আচ্ছা, মডেল নেট ভলিউম যেটা ওইটাই মডেল। এটার মডেল হলো BIS 217 লিটার মিরর। আর এটা কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। এটার মধ্যে 2-3টা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, কেউ যদি অনলাইনে মডেলটা না বলতে পারে, এইভাবে স্ক্রিনশট দিয়ে দিলেও তো স্ক্রিনশট হবে। দিয়ে দেখাতে পারবে। আর এই যে বিশনের ওয়েবসাইটে ঢুকে যে কালারটা বা মডেলটা পছন্দ হয় আমাকে বললে আমরা দিতে পারবো। আমাদের গোডাউনে প্রচুর স্টক আছে, কোনো সমস্যা নেই। ঠিক আছে। মডেল হলো যে বিশনের ওয়েবসাইট হলো www.bishon.com.bd। এটার প্রাইস? আর এটার প্রাইস হলো 37,200 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,760 টাকা। সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে মেরুন কালার। হ্যাঁ, মেরুনের মধ্যে ফুল, খুব সুন্দর। হ্যাঁ, এই ফ্রিজগুলো কিন্তু মহিলারা বাসায় খুব পছন্দ করে। উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এটার প্রাইস? এটার মডেল হলো আপনার 210 লিটার BIS 210। এটা প্রাইস হলো 36,200। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 28,900 টাকা। মানে প্রত্যেকটা ফ্রিজের সাথে 20% ডিসকাউন্ট। প্রত্যেকটা ফ্রিজের সাথে 20% ডিসকাউন্ট। এটা কিন্তু বাংলাদেশে মানে চ্যালেঞ্জ ডিসকাউন্ট একটা, কারণ সব শোরুমে আপনি পাবেন না। শুধুমাত্র আমরাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স দিচ্ছি একদম জলের দামে ফলের রস। আমরা সেল বেশি, লাভ কম করি। মানে আর যত তাড়াতাড়ি যোগাযোগ করবে, ব্যবসায়ী করবো তা না, কিছু মানে কাস্টমারের সেবা করতে চাই। যে কারণ এলাকায় আপনি পাবেন 10%, আমরা যদি 20% দিই, আপনার প্রত্যেকটা ফ্রিজে অ্যাভারেজে 5-6 হাজার টাকা কমে পাচ্ছেন। 100% অফিসিয়াল প্রোডাক্ট। কারণ এই যে আমরা তো প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি কার্ড কিন্তু দিয়ে দেবো। আপনি এই যে ভিতরে দেখেন ওয়ারেন্টি কার্ড সহ, মানে পেপারস, ডকুমেন্ট সবকিছু থাকবে। সবকিছু থাকবে। আর আপনি যাচাইও করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি কোনো সময় সন্দেহ অবশ্যই তো থাকে, সবকিছু চেক করে তারপরে জি, নিতে জি, পারবে। নিতে পারবে। মানে খুব রানিং একটা প্রোডাক্ট, আপডেট, সবচেয়ে আপডেট মডেল। ডিজাইনগুলো তো অনেক ইউনিক। মানে এক একটা থেকে একটা ফ্রিজ, সবগুলো ফ্রিজই কিন্তু খুব সুন্দর। এটার মডেল হলো BIS 200L। আর এটা 36,200 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 28,900 টাকা। এটাও কিন্তু গ্লাস ডোর। এটা মিরর। এটা নিলে বাসায় ড্রেসিং টেবিল লাগবে না। যেগুলো মিরর, এগুলো আলাদা মিররই বলা থাকে। এর পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো 222 লিটার একটা ফ্রিজ, পার্পল কালারের। চাইলে থেকে অন্য ডিজাইনে নিতে পারবে, অন্য ডিজাইন বা অন্য কালার লাগলে দিতে পারবে। এটার সেম উপরে ডিপ, নিচে নরমাল। এটার দাম হলো 36,600। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,300 টাকা। 29,300 টাকা, সাথে ডেলিভারি ফ্রি আছে। আচ্ছা। এরপরে আরেকটু বড় ধরনের ফ্রিজ, একবারে মিরর। হ্যাঁ, এটাও মিরর। এটা 200 BIS ব্ল্যাক না? জি, ব্ল্যাকের মধ্যে এই যে ফ্লাওয়ার ডিজাইন। জি, খুব সুন্দর। যারা হ্যাঁ মোটামুটি একটু বড় সাইজের ফ্রিজ নিতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারেন। আর এটার দাম হলো 38,600। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,900 টাকা। 30,900 টাকা। এটা কিন্তু বড় ফ্রিজ। জি। এরপরে আমরা যে ফ্রিজটা দেখাবো, এগুলা যে মুদি দোকানে কোল্ড ড্রিঙ্কস যারা বিক্রি করেন বা রেস্টুরেন্টের জন্য এই ফ্রিজগুলো নিতে পারেন। আর এই ফ্রিজগুলো খুব চাহিদা আছে। ভিতরে যেটা দেখতেছেন এখানে উপরে লাগাইতে হবে, সেট করলে লাইটের জন্য। হ্যাঁ, লাইট জ্বলবে, খুব সুন্দর কিন্তু এটা। এটার মডেল হলো 275 লিটার। 275 লিটার। 75 লিটার। এটার দাম কিন্তু গ্লাস ডোর। এটা ফুললি গ্লাস ডোর। হ্যাঁ, মানে ওপেন করতে হবে ডোরটা, মজবুত গ্লাস। হ্যাঁ, টেম্পার গ্লাস। ঠিক আছে। এটার প্রাইসটা? এটার প্রাইস হলো 54,990। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 44,000 টাকা মাত্র। পরবর্তীতে আমরা যে ফ্রিজটা দেখাবো 300 লিটারের একটা ফ্রিজ। এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট টাইপের, ইউনিক করছে। হ্যাঁ, একবার ইউনিক ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এটা তো মিরর না, গ্লাস। জি, এটা গ্লাস মিরর। জি, এটা অনেক বড়। ভিতরে কিন্তু ওয়াইড অনেক বড়, অনেক বেশি স্পেস। এটা বড় সরো একটা গরু রাখতে পারবেন। এটাও তো 50-50 না ভাইয়া? জি। আচ্ছা, এটাও 50-50। এটার দাম হলো 44,800 টাকা। 44,800 মাইনাস 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 35,800 টাকা। 35,800 টাকা। আচ্ছা, কেউ নিতে চাইলে কি বিকাশে কিছু টাকা আপনারা সিকিউরিটি পারপাসে নিয়ে থাকেন না? জি। হ্যাঁ, না মাত্র 1,000 টাকা যদি দিয়ে থাকে সারা বাংলাদেশে আমরা এটা ঠিকানা, লোকেশন দেওয়ার পর, নাম্বারটা দেওয়ার পর অন কন্ডিশনে বাকি টাকা দিয়ে নিতে পারবে। জি। এর পরবর্তীতে যে 262 লিটার আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। এটা জি 262 লিটার। এটা মিরর একটা ফ্রিজ। এটার মধ্যে 2-3টা কালার অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস হলো 40,300 টাকা। 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,200 টাকা। তারপরেও যে ফ্রিজে ফুড রাখার জন্য একটা নীতিমালা আছে, ওই নীতিমালা অনুসরণ করলে ভালো। যেমন মাংস রাখতে পারবেন আপনি 6 মাস, মাছ রাখতে পারবেন 3 মাস, এরকম নীতিমালা মেনে চললে কোনো সমস্যা হবে না। জি, ওই নীতিমালা অনুসরণ করাই ভালো। আচ্ছা, এটার মডেলটা কি ছিল? এটা যে 262 BIS 262 মিরর। এরপরে আমরা যে ফ্রিজটা দেখাবো এটা একটা মিরর ফ্রিজ, 305 লিটার আর একটা মিরর ফ্রিজ। জি, এটা অনেক ইউনিক ডিজাইন, অনেক বড় একটা ফ্রিজ। যাদের বড় ফ্যামিলি, জি, তারা এই ফ্রিজটা নিতে পারে।
এটার দাম হলো 45,800 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 36,600 টাকা ডেলিভারি ফি। এছাড়াও নিচে ডিপ যারা নিতে চায় তাদের জন্য মডেল হচ্ছে 185 লিটার, 160 লিটার, 238 লিটার এবং 252 লিটার, এগুলো নিচে ডিপ হয়। ঢাকা শহরে একটু কম চলে, ওই জন্য আমি ডিসপ্লেতে রাখি নাই। আমার শোরুম স্পেসটা একটু ছোট, অন্যান্য ফ্রিজ যেহেতু আছে, কালেকশন তো আছে, কালেকশন আমাদের আছে, যারা নিতে চায় নিতে পারবেন। এই হলো আমাদের ফ্রিজগুলো, বিছানা ফ্রিজগুলো দেখালাম। আর ওই যে ওয়েবসাইটে ঢুকে যে কোনো মডেল যদি পছন্দ হয়, আমাদের সবগুলো ফ্রিজে অ্যাভেলেবেল আছে এবং যে কোনো মডেল পছন্দ হলে আপনাদের কাছে বললে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 20% ডিসকাউন্টে আমরা ডেলিভারি ফ্রি দিয়ে দেবো। স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ বিমো আছে, এই নাম্বার ফোন করলে আমরা যথেষ্ট হেল্প করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি, যা শুধুমাত্র ঢাকার ভিতরে একবার বাসায় দিয়ে আসবে, বাসা নিচ পর্যন্ত। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন পয়েন্টস পর্যন্ত আমরা দিতে পারবো। কুরিয়ার থেকে রিসিভ করতে হবে প্রোডাক্টটা। ঠিক আছে ভাইয়া, রুবেল ভাই আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।